হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমাদের হাতে থাকা মোবাইলগুলো একটু পুরানো হয়ে গেলে আমাদের মোবাইলের ভলিউমের সাউন্ডটা একটু কমে যায়। সেই পুরানো মোবাইলের সাউন্ডগুলো কিভাবে তোমরা একদম নতুন ফোনের মতো কিভাবে তোমরা সাউন্ডটা বাড়িয়ে নেবে, সেই বিষয় নিয়ে আজকের মূল ভিডিও। বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলে একটি ছোট্ট অ্যাপস ইনস্টল করে নিতে হবে। মাত্র 3 MBর একটি অ্যাপস তোমাদের ডাউনলোড করে নিতে হবে। প্রথমে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে এসে সার্চ বারে স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছ এই লেখাটি লিখে সার্চ করলে এখানে তোমাদের অনেকগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে আসবে, এসে এই অ্যাপসটা ইনস্টল করবে। এই অ্যাপসটার লোগোটা একবার দেখে নাও। তারপরে এই অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এই অ্যাপসটা ওপেন করে নেবে। এই অ্যাপসটা ওপেন করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে এই অপশানটা ইনেবল করে রাখবে সব সময়। তারপরে উপরে দেখতে পাচ্ছ 3টি অপশান আছে। তোমাদের মোবাইলটা অতিরিক্ত যদি পুরানো হয়ে যায়, তোমাদের মোবাইলের সাউন্ডটা অতিরিক্ত যদি কমে যায়, প্রথমেই তোমরা দিয়ে দেখবে 125 এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে উপরে তোমাদের এখানে একটি সং কিংবা মিউজিক অ্যাড হয়ে যাবে। এই মিউজিক কিংবা সংটি তোমরা একবার ওপেন করে চালিয়ে দেখবে। এর থেকে তোমাদের যদি আরও একটু সাউন্ড প্রয়োজন হয় তাহলে এই 150 এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে ফের তোমরা একবার চেক করে নেবে। তারপরে এর থেকেও তোমাদের যদি বেশি সাউন্ডের প্রয়োজন হয় তাহলে এই 175% এইটাই দিয়ে দেবে। তারপরেও যদি না হয় তোমাদের, তাহলে এই ম্যাক্স এই অপশানটায় ক্লিক করে দেবে। সবসময় এই ম্যাক্স অপশানটা চালু করলে তোমাদের মোবাইলের স্পিকারের একটু ক্ষতি হতে পারে। সেই জন্য তোমাদের মোবাইলের এই 150 এই অপশানটায় সবসময়ের জন্যে রাখার চেষ্টা করবে। এই অপশানটায় মিডিয়াম এটাই রাখলে তোমাদের মোবাইলের বেস্ট অপশান। এরকম করে তোমাদের পুরানো মোবাইলের ভলিউমটা খুবই সহজভাবে বাড়াতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয়, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।